কর্মব্যস্ত জীবনে কাপড় ধোয়ার জন্য ওয়াশিং মেশিনের কোনো বিকল্প নেই। প্রয়োজন এবং সাধ্যের সমন্বয় ঘটিয়ে সিঙ্গারের সেমি অটো ওয়াশিং মেশিনটি হতে পারে আপনার সেরা পছন্দের। সিঙ্গারে রয়েছে 6 কেজি, 8 কেজি এবং 11 কেজি লোড ক্যাপাসিটির ওয়াশিং মেশিন এবং 11 কেজির এই মেশিনটিতে আপনি আপনার পরিবারের 6 থেকে 8 জন সদস্যের কাপড় অনায়াসে ধুয়ে ফেলতে পারবেন। এই মেশিনের লিডটি ফ্লোরাল এবং ট্রান্সপারেন্ট, সো ইউ ক্যান ইভেন সি হোয়াটস গোয়িং অন ইনসাইড। ভেরি ইজি টু ইউজ। ময়লা কাপড় সোক করুন এবং টাইমার সেট করে ধুয়ে ফেলুন। সাশ্রয়ী মূল্যের সাথে সাথে এখানে রয়েছে ওয়াশ এবং স্পিনের জন্য দুটি আলাদা টাব। সেমি অটোমেটিক হয় এই মেশিনে আপনি আপনার প্রয়োজন মতো টাইমার সেট করে কাপড় ধুয়ে ফেলতে পারবেন এবং অবিশ্বাস্য হলেও সত্যি সিঙ্গারের এই মেশিনটিতে কাপড় ধুতে বিদ্যুৎ খরচ ঘন্টায় 2 টাকারও কম। কাপড় ধোয়া শেষে ওয়াশিং টাব থেকে বেছে বেছে কাপড় স্পিন টাবে দিয়ে আপনি মুহূর্তের মধ্যে 60% পানি শুকিয়ে ফেলতে পারেন। পানির লাইনের প্রেশার নিয়েও নিশ্চিন্তে থাকতে পারেন। আপনি আপনার প্রয়োজন মতো পানি ওয়াশিং টাবে দিয়ে নিতে পারবেন। আপনার প্রয়োজন এবং সামর্থ্যের সমন্বয় করতে আসছে সিঙ্গার ওয়াশিং মেশিন।